বর্তমান সময়ে দাঁড়িয়ে বাচ্চাদের যে সমস্যাটা সবচেয়ে বেশি হচ্ছে তা হলো বারবার কাশি হচ্ছে এদের। এর ফলে তারা শুতে গেলে কাশি হচ্ছে বা খাওয়ার সময় বারবার কাশি হওয়ার ফলে বমি হয়ে যাচ্ছে। ওষুধ খেলে সাময়িক উন্নতি হচ্ছে, কিন্তু সেটা আবার ফেরত আসছে। এই সমস্যাটা কেন হচ্ছে বা এর সমাধানই বা কি, চলো জেনে নিই। এর প্রধান কারণ হলো বাচ্চার শ্বাসনালীর মধ্যে বিভিন্ন কারণে সমস্যা তৈরি হয়। অনেক সময় সর্দি জমে যায়, তার ফলে তার শ্বাসনালীটা সরু হয়ে যায়। এর ফলে তার শ্বাস নিতে কষ্ট হয় এবং কাশির সৃষ্টি হয়। তাহলে এই সমস্যাগুলো কেন হয় চলো জেনে নিই। এই কাশিরও কিন্তু অনেক প্রকারভেদ আছে। যেমন শুকনো কাশি, ২ নম্বর কাশতে গেলে সর্দি আসছে, ৩ নম্বর ভাইরাল ইনফেকশন থেকে কাশি হচ্ছে, মানে জ্বর হয়েছে বা ঠান্ডা লেগে গেছে। ৪ নম্বর হলো কোনো কারণে কোনো বিষয় থেকে অ্যালার্জি, যেমন তোমার বাড়ির বিছানার চাদর, মাথার বালিশ বা গায়ে শীতকালে যে ব্ল্যাঙ্কেটটা ঢাকা দিচ্ছ সেইটা, বা তোমার বাড়িতে যে পাতা রয়েছে কার্পেটটা, ওর মধ্যে যে কয়েকদিনের মধ্যে একটা ধুলো বালি জমে বা ব্যাকটেরিয়া জমে, সেইখান থেকেও কিন্তু অনেক সময় বাচ্চার কাশি হয়। বা বাচ্চার সামনে কেউ যদি সিগারেট স্মোক করে, সেটাও কিন্তু বাচ্চার জন্য ভীষণ রকম খারাপ এবং সেটারও কিন্তু কাশির কারণ। বা বাড়িতে এমন কিছু প্রোডাক্ট ব্যবহার হচ্ছে, যেমন ধরো তুমি যে ক্লিন করছো সেই ক্লিনিং প্রোডাক্টটা, বা তুমি যে পারফিউম ব্যবহার করছো সেই পারফিউমের কেমিক্যালটা হয়তো বাচ্চার অ্যালার্জি আছে, সেখান থেকেও কিন্তু বাচ্চার শ্বাসকষ্ট এবং বা কাশি হতে পারে। বা বাড়ির কারোর সর্দি কাশি হয়েছে, সে যদি বাচ্চার নাক মুখের সংস্পর্শে বেশি আসে, তাহলেও কিন্তু বাচ্চা কাশির সংক্রমণ ঘটতে পারে। এরকম ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকেও কিন্তু বাচ্চার কাশি হয়। এবার বলি, বাচ্চা যদি কাশির সমস্যায় ভোগে তাহলে সেখান থেকে কি কি ঘরোয়া প্রতিকারে তাকে তুমি রিলিফ দিতে পারো। বাচ্চার বয়স যদি ১.৫ বছরের বেশি হয়, তাহলে তাকে কাড়া খাওয়াতে পারো। এই কাড়া কি করে বানাবে না, ২ কাপ জলে ১ ইঞ্চি আদা দেবে, ১ ইঞ্চি দারচিনি, ৫-৬টা গোলমরিচ, ৫-৬টা লবঙ্গ আর ৫-৬টা তুলসী পাতা দিয়ে ২০ মিনিট মিডিয়াম আঁচে তাকে ফোটাবে, যতক্ষণ না পর্যন্ত তুমি যে পরিমাণ জলটা দিয়েছিলে সেটা কমে হাফ হচ্ছে। তারপর নামিয়ে নিয়ে তাতে 1/2 চামচ মধু অ্যাড করে তুমি তোমার বাচ্চাকে উষ্ণ উষ্ণ অবস্থায়, একেবারে গরম একেবারে নয়, চেক করবে অতি অবশ্যই, উষ্ণ উষ্ণ অবস্থায় বাচ্চাকে দিনে ২ বার খাওয়াতে পারো। এছাড়া আছে স্টিম থেরাপি। যেমন তুমি একটা পাত্রের মধ্যে ফুটন্ত গরম জল নিয়ে সেটাকে বাচ্চাকে এরমভাবে নিচু হতে বলে তোয়ালে কভার করে সেই স্টিমটা নাকে নিতে বলতে পারো। সেখান থেকে কিন্তু শ্বাসনালীটা আমাদের ক্লিয়ার হয়। এইরকম ভাবে যদি না নিতে পারে, তাহলে এখন বাজারে অনেক স্টিমার পাওয়া যায় এরকম, যাতে ইনহেল করা যায়, শুধু এইটুকু থাকে। সেইটুকুও সেগুলোও তুমি বেশি দাম নয়, সেগুলোও পারচেস করে বাচ্চাকে কিন্তু স্টিম থেরাপি দিতে পারো। তবে অতি অবশ্যই তুমি যদি গামলার মধ্যে এরকমভাবে তোয়ালে কভার করে দাও, বাচ্চার চোখ কিন্তু সাবধান, চোখ যেন বন্ধ থাকে। বেস্ট ওয়ে হলো স্টিমারগুলো থেকে দাও। বাচ্চার খাওয়া দাওয়ার দিকেও কিন্তু এই সময় একটু বিশেষ নজর দিতে হবে। এই সময় পুষ্টিকর খাবার, টাটকা সবজি, টাটকা ফল এবং ভিটামিন সি যুক্ত খাবারটা যেন একটু বেশি বাচ্চাকে দেওয়া হয়, যাতে সে রোগ প্রতিরোধক ক্ষমতাটা তার মধ্যে বৃদ্ধি পায়। এছাড়াও এই সময় বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে ঘুম দিতে হবে। কখনোই তার ঘুম যেন কম না হয়। ঘুমের মধ্যেই কিন্তু অনেকটা কার্যকরী ঔষধ লুকিয়ে আছে, যেগুলো সর্দি কাশিকে অনেকটাই উপশম করে। এবার বলি, বাচ্চার বয়স যদি ১ বছরের কম হয়, তাহলে কিন্তু তাকে অতি অবশ্যই এই সময় মায়ের দুধ, মাতৃদুগ্ধ থেকে কখনোই বিরত রাখা যাবে না। কারণ এর মধ্যে মায়ের দুধে প্রচণ্ড পরিমাণে রোগ প্রতিরোধক ক্ষমতা আছে। এই সময় এই সমস্যা থেকে তাকে লড়াই করতে সাহায্য করবে। এছাড়াও কিন্তু তার গলাটা নরম রাখতে সাহায্য করবে, যাতে বাচ্চা বারবার কাশলে তারও তো কষ্ট হয়, সে সবসময় বলতে পারে না, বা অনেক সময় গলাতে ব্যথা হয়ে যায়। এইগুলো থেকেও কিন্তু তাকে উপশম দেবে। আর তোমার বাড়ির বিছানা, চাদর, মাথার বালিশ
বালিশ, গায়ের ঢাকা, কার্পেট এগুলো যেন এই সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বারে বারে তুমি এগুলো পরিষ্কার করে ফ্রেশ চাদর ঢাকা দেওয়ার চেষ্টা করবে। জামা কাপড়গুলো রোদে দেওয়া চেষ্টা করবে যাতে সেগুলো জার্ম মুক্ত থাকে। এছাড়া বাচ্চার যদি বাড়িতে কোনো সর্দি কাশি হয়েছে এমন কেউ থেকে থাকে, তাহলে বাচ্চার নাক মুখের সামনে বেশি না যাওয়াই কিন্তু শ্রেয়। এবার জেনে নিই কখন কোন পরিস্থিতিতে আমরা একটু অপেক্ষা না করে কোনো রকম ঘরোয়া প্রতিকারের ওপর অবলম্বন না করে ডাক্তারের শরণাপন্ন হব। কারণ আমরা যাই করি না কেন, আমরা কিন্তু একটা জিনিস কখনোই ভুলে যাব না, আমরা কিন্তু ডাক্তার নই। আমাদের একটু একটু অভিজ্ঞতা চলার পথে আমরা আমরা আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমি একজন মা। তাই জন্য মা হওয়ার সুবাদে যে অভিজ্ঞতাগুলো সঞ্চয় করেছি ডাক্তারের সঙ্গে কথা বলে, নিজে সাফার করেছি অনেক জিনিস, ডাক্তার আমাকে গাইড করেছেন, সেই সব অভিজ্ঞতাগুলোর মাধ্যমে চলতে চলতে যে সঞ্চয় হয়েছে অভিজ্ঞতা, সেখান থেকে কিন্তু তোমাদের আমি শেয়ার করি। আমরা কিন্তু কেউ ডাক্তার নই। তাই বাচ্চার ক্ষেত্রে কোনো রকম রিস্ক না নিয়ে কখন আমরা ডাক্তারের কাছে যাব সেটা কিন্তু জানাটা ভীষণ জরুরি। যদি দেখো বাচ্চার কাশি 4-5 দিনের থেকে বেশি স্টে করছে, একটুও কমছে না, বা সে ঝিমিয়ে পড়ছে, খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে, ঘুম কম হয়ে যাচ্ছে, খিটখিটে হয়ে গেছে, বা তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বা জ্বর আছে, বাচ্চা যদি ঘন ঘন বমি করে এবং সেই বমির মধ্যে খুব বেশি উগ্র গন্ধ থাকে, বা তার কালারটা একটু অন্যরকম লাগে, সবুজ ভাব বা লাল ভাব এরকম রয়েছে, তাহলে কিন্তু সেটাও কিন্তু একটা ডেঞ্জার সাইন। এই সবগুলো থাকলে কিন্তু কোনো রকম ঘরোয়া প্রতিকারের ওপর একদমই ভরসা না করে ডাক্তারের শরণাপন্ন হও। তিনিই কিন্তু সবচেয়ে বিশেষজ্ঞ এবং তিনি কিন্তু চোখে দেখেই অনেক কিছু বলে দিতে পারেন। কারণ প্রত্যেকটা বাচ্চা আলাদা, প্রত্যেকটা বাচ্চার ইমিউনিটি পাওয়ার আলাদা, এবং প্রত্যেকটা বাচ্চার রোগ থেকে প্রতিরোধ ক্ষমতা বা তাকে লড়ার ক্ষমতা সবকিছুই কিন্তু একদমই ভিন্ন ভিন্ন। তাই ডাক্তারের শরণাপন্ন হতে কিন্তু একদমই ভুলো না। ঘরোয়া প্রতিকার টোটকা থাক না, কিন্তু ডাক্তার দেখাতে একদম ভুলে যেও না। ভালো থেকো, সুস্থ থেকো, তোমার সন্তান যেন সব সময় হাসি খুশি থাকে, সুস্থ থাকে, আর পরিবারকে নিয়ে সবসময় হাসি খুশি থেকো এই কামনাই করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।